একটি নারকেল গাছের বীজ বাতাসে উড়ে এসে একটি ক্ষেতে পড়ে গেল। ক্ষেতে যথেষ্ট আর্দ্রতায় থাকার সঙ্গে সঙ্গে সেই বীজ থেকে একটি ছোট্ট নারকেল চারা গজিয়ে উঠল। বিষয়টি জানতে পেরে কৃষক রাগে সঙ্গে সঙ্গে চারাটি উপড়ে ফেলে। দূরে দাঁড়িয়ে সবকিছু দেখছিল একটি বাঘ। বাঘ দ্রুত এসে দৌড়ে চারাটির কাছে পৌঁছালো। চারাটি তখন প্রায় শুকিয়ে যাওয়ার পথে। ঠিক তখনই বাঘটি প্রতিদিন নিয়ম করে চারাটিতে পানি দিতে শুরু করলো। কয়েক বছরের মধ্যে সেই ছোট চারা বড় হয়ে লম্বা ও শক্ত একটি নারকেল গাছে পরিণত হলো। গাছে ঝুলতে লাগলো অনেক বড় বড় নারকেল। বাঘটি সেই নারকেল গাছের নিচেই নিজের আশ্রয় বানালো। কিন্তু একদিন সে কাঁদতে লাগলো, কারণ তার এত কষ্ট আর ভালোবাসার গল্পে কেউ লাইক বা সাবস্ক্রাইব করেনি। তাড়াতাড়ি করে দাও।